এই হেলিকপ্টারটা এত আওয়াজ করে দিয়েছে ট্রাক্টরের মতো। এই সাইলেন্সারটা খুলে গেছে গো এসে হেলিকপ্টার সাইলেন্সারটা খুলে গেছে মনে হয়। এই আমি 100 ফোন করি শব্দ দূষণ হবে বাবু। হ্যাঁ হ্যাঁ, হ্যালো 100, বলছি আমাদের গাঁ থেকে একটা হেলিকপ্টার গেল, প্রচন্ড আওয়াজ, ট্রাক্টরের মতো। একদম ভট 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 করে যাচ্ছে। বলছি সাইলেন্সার মনে হয় খুলে গেছে, তা একটু লাগাতে বলুন তো, শব্দ দূষণ হবে মোটামুটি। এখন ধরুন ধরলা পর্যন্ত যাবে, এখন ইলেম বাজে পৌঁছাতে পারবে না, ধরলা কাছে ডাঙ্গাই নামিয়ে দিয়ে ওইখানে একটা সাইলেন্সার লাগানো করাবেন তো। আমি একজন সচেতন পরিবেশ প্রেমী সমাজসেবী, সেই শব্দ দূষণে ভয়ে ফোনটা করছি আর কি। শালা ক্যাবলা কান তো খেপা চন্ডি শুয়ে বাচ্চা। আমার খেপাচন্ডি সুরে বাচ্চা বলছে কেন? আমি সুরে বাচ্চা, আমি খেপাচন্ডি? তোর তো 14 গোষ্ঠী সুরে বাচ্চা, তোর ওই হেলিকপ্টারে সুরে বাচ্চা, আমার সুরে বাচ্চা বাজা দুধ সারা ভালো কালারে সারা সারা উচ্ছনে যাবি, সারা উচ্ছনে যাবি, তোরা উচ্ছনে যাবি।